চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি তিতলি, তোমার সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমাদের গ্যাংটকের তৃতীয় দিন এবং গ্যাংটক থেকে আমরা লাচুংয়ের দিকে যাচ্ছি। তো এই গাড়িতে আছি এখন। সেরকমভাবে ভিডিও তো আমার করা হচ্ছে না, কারণ ভিডিও করবো না, নিজে মজা করবো, তাই জন্য যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো চলো যাওয়া যাক। এটা একটা মানে লাচুং যাওয়ার রাস্তা পুরো পাহাড়ের ভেতর দিয়ে, মনে হচ্ছে গুহার ভেতর দিয়ে ঢুকছি। অনেকটাই বড় আর অন্ধকার। দেখো পুরো পাহাড়ের গায়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে। আর ওই যে নদীটা দেখো, পুরো জলটা নীল তো না, সবুজ হয়ে আছে জলটা। নদীটার নাম কি আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। বাইরের ভিউটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো নয়। ক্যামেরাটা তো অত তুলে ধরা যায় না পাহাড়গুলোকে। যদি নিজের থেকে ফিল করো, মানে সামনে থেকে দেখো, মজাটাই আলাদা। কী বলো, বলে বোঝাতে পারবে না। দেখো সেই পাহাড়ের চূড়োগুলো থেকে হালকা হালকা বড়, মানে প্রথমে তো এগুলো দেখে তো খুব মজা হচ্ছিল আমাদের, খুবই মজা করেছি। এগুলো সব পাহাড়ের মধ্যে বরফ, পাহাড়ের গায়ে এই বরফগুলো দেখে না আমাদের মনে আরও উৎসাহ জেগে গেছিলো যে কখন আমরা রাস্তাটাও বরফের পাবো। আর এখানে একটা ওয়াটারফল হচ্ছিলো, সেখানে আমরা নেমে অনেক কটা ফটোটাও তুলেছি। এই জায়গাটা তো খুব মজাও করেছি। এই ওয়াটারফলটার কাছ থেকে আমরা হালকা হালকা স্নোফল পেতে শুরু করেছি। স্নোফল হচ্ছে, স্নোফল স্নোফল হচ্ছে। এবার গাছগুলোর মধ্যে বরফ পড়ে আছে, মানে তোমাদের বলে বোঝাতে পারছি না আমি ঠিক, কিন্তু সামনে থেকে যা লাগছে না দেখতে, মানে কি বলে বোঝাবো সেটাও ভেবে পাচ্ছি না। তবে খুব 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 মজা করেছি। দেখো রাস্তার মধ্যেও বরফ পড়ে আছে। আর এই যে এটা স্নোফল হচ্ছে, বৃষ্টি না। দারুণ লাগছে। তোর ওই সাইডটা না বাদি করে এই গাছে নাম দেবো না। আমরা তো গাড়ি থেকে নেমে গেছি, হোটেলের সামনেই আছি। যেহেতু স্নোফল হচ্ছে বলে আমরা সবাই বাইরেই আছি, এখনও ঢুকিনি ভেতরে। আমাদের লাগেজ সব ঢুকে গেছে, আমরা বাইরে সবাই মিলে একটু মজা করছি। তো আমরা যে হোটেলটাতে এসেছি সেই হোটেলটাতে পার হেড 1000 টাকা করে, সব কিছু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু দিয়ে পার হেড 1000 টাকা পার ডে। তো যাই হোক, আমরা তো খুব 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 মজা করছি। আর এই যে দেখো স্নোফল হচ্ছে, পুরো সোয়েটার ভিজে যাচ্ছে আমাদের। আর এখানে স্নোফলটা ধীরে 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 বাড়তেই থাকে। লাইফে আমার ফার্স্ট টাইম স্নোফল, তারপরে এইসব বরফ, এইগুলো দেখা। আমরা এই ফার্স্ট টাইম এসে স্নোফল দেখতে পেয়েছি। অনেকে বলে আসলেও বলে স্নোফলটা দেখতে পাই না, বরফ তো সে দেখতেই পাই, কিন্তু স্নোফলটা দেখতে পাই না। আর কি সবার মুখে শুনেছি, কিন্তু আমরা তো দেখতে পেয়েছি ফার্স্ট টাইম স্নোফল। স্নোফল হচ্ছে, কি দারুণ লাগছে দাঁড়িয়ে থেকে দেখতে, মানে তোমাদের বলে বোঝানোর মতো নয়। মানে নিজের থেকে দাঁড়িয়ে থেকে যেটুকু ফিল করতে পারবে। দেখো কি সুন্দর স্নোফল হচ্ছে। আমার তো খুব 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 মজা করেছি। চলে এসেছি, আমাদের রুমটা একদম ব্যালকনির সামনে আছে, আর স্নোফল হচ্ছে, তার ভেতরে যেতে ইচ্ছা করছে না, মুখ দিয়ে কেমন ধোয়া উঠছে। দেখো
তো খুব মজা করছি। আর কি বলো তো, এইসব না মানে দেখিয়ে বোঝাতে পারবোই না, যদি নিজের থেকে দেখা যায় তাহলেই ফিল করতে পারবে। মানে অসাধারণ লাগছে। আর এই সাইডগুলোতে বরফ কত, এই যে টিনগুলো দেখছো, টিনের উপর সব বরফে ভর্তি, স্নোফল হচ্ছে। খুব এনজয় করছি। আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।